গুড মর্নিং ফ্রেন্ডস। তোমরা কি কাউকে দেখতে পাচ্ছ? দেখছো কি কাউকে দেখতে পাচ্ছ? বলো। এই যে এসে কীরকম ঘুমাচ্ছে দেখো কম্বলের নিচে। হ্যাঁ, কোনো রকম সারা শব্দ নেই। সোনামা, ও সোনামা, ও সাড়া দেবে না। লেজটা দেখেছো তোমরা? এই হলো লেজ, ঠিক আছে? এই যে আমার মাটা, এটা আমার মা, জানো? এটা আমার সোনামা, এটা আমার সুন্দরী মা। এটা সুন্দরী মা, জানো? আজ ভোরবেলা এসে ওর নিজের ঘর ছেড়ে এইখানে এসে শুয়ে পড়েছে। হ্যাঁ, এই তো মা, আমি এখানে। সোনা মা, দেখো এরকম সুন্দরী বিড়াল আমার, দেখেছো? সবাইকে গুড মর্নিং বলে দাও মা। ও মা, সবাইকে গুড মর্নিংটা বলে দিতে হবে তো, খেতে হবে তো। চলো নিচে, চলো চলো নিচে চলো মা। খাওয়া দাওয়া করতে হবে না? সকালবেলা ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করতে হবে তো, হবে তো মা। ও মা, শোনো না, গুজু গুজু গুজু, এটা লেজু, তোমার লেজু? এত সুন্দর লেজু দেখি, এত সুন্দর লেজুটা তোমার? এই শোনা মা, কানের মধ্যে গুজু করে দি। দেখো, এটা আমার কিশোরী কিশোরী বিড়াল। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে আমি যে কি করি, তাই তো? কি করি বাবা, আমি তো পাগল হয়ে যাবো আমি না পেলে এটাকে। দেখো সবাইকে গুড মর্নিং জানিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই দেখো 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 দেখো, মান্না মান্না। চলো টাটা। সুন্দর বিড়ালকে দেখিয়ে দিয়েছি, সকাল সকাল সুন্দর বিড়ালে দর্শন হয়ে গেছে তোমাদের। এই যে লেজুটা, এই যে তোমার লেজু, এই যে আমি লেজুটা আমি অন্য কাউকে দিয়ে দেবো। হ্যাঁ, নিজের লেজুতে নিজেরই শুশু দিয়ে গেছে, দেখেছো? তো চলো, এর কাণ্ড কাকড়া চলতেই থাকবে। তো চলো এখন গুড মর্নিং সবাইকে জানিয়ে দিলাম, আবার পরে ফিরে আসবো। টাটা।